হুগলি নদীর একটা ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে ফেরিঘাটের এটা। এদিকে বার্নিং ঘাট রয়েছে, তো ওদিকে অন্নপূর্ণা ঘাট, মন্দির, ওই মন্দির চূড়াটা একটু দেখা আছে, আর এটা বার্নিং ঘাট। তো এপার থেকে ওপারে যাব। আগে একটা দিয়েছিলাম, সেই অনেক আগে, তখন নৌকো ছিল আর ফটফটি যেরকম সেরকম। এটা এখন অনেক আধুনিক করেছে, খুব ভালো করেছে। তো এটার একটা অভিজ্ঞতা হবে। তো 10 মিনিট লাগে এপার ওপার, আর 10 টাকা 20 টাকা করে আপ ডাউন। 10 টাকা আসা, 10 টাকা যাওয়া, এরকম। তো ছাড়বে একটু পরে, আমি যাবো, উঠবো। ভাবছি ওরা দাঁড়িয়ে আছে, ও ছেড়ে দিল ওইটা। তো আমরা ওপার থেকে ওপারে যাবো, এই যে ফেরিঘাট থেকে ওপারে যাচ্ছি। যাওয়ার জন্য অনেকক্ষণ থেকে রয়েছে, বিরাজও রয়েছে ওপারে। যেন কী জানো পাটটা, ওই ঘাটটা কী জানো, বল্লভপুর না কি আজ বললো? বল, একটু কথা বল, ওই একটু কথা বল। বল্লভপুর না কি বললো না? বল্লভপুর। তো এই আমরা ছেড়ে চললাম ওপার থেকে, এপার থেকে ওপারে। খুব ভালো লাগবে, মাঝগঙ্গা মধ্যে পড়ছি। কতক্ষণ লাগে একটু দেখতে হবে, দেখিস তো কতক্ষণ লাগে। এই যে এই আমরা ঘাটটা ছেড়ে চলে এলাম ওপার থেকে ওপারে। প্রচুর জল, এই মাঝগঙ্গা চলে এসছে। গঙ্গা মানে হুগলি রিভার। এটা টুয়ার্ডস ব্যারাকপুর, ওই যে গান্ধীঘাটের ওটা দেখাচ্ছে সড়কটা সাদা রঙের। এটা কল্যাণী নৈহাটি ওদিকটা চলে আছে, আর এটা টুয়ার্ডস কলকাতা। এটা কলকাতার দিকটা পড়ে আছে। এটা লাইভ ভিডিও বানাচ্ছি। এটা টিকিট ভাড়া বেশি না, 10 মিনিটের আপ ডাউন। ওকে, আমরা সবাই একটা করে বানাচ্ছি। বিরাজ একটু টাকা কিরকম লাগছে? ভালো লাগছে বেশ। ওপারে তো আগে ফটফটে, এমনি ফটফটে গেছি। এটা খুব ভালো সিস্টেম রয়েছে। ড্রাইভার তো খুব বিখ্যাত, তাই? ও বাবা, মাস্টার। একটু নিচটা একটু দেখাবো, নিচ থেকে। এটা জলধর WB76। এখান থেকে যেভাবে দেখা যায়, এই যে দেখাচ্ছি, ওপারটা ছেড়ে এলাম, ওই যে মন্দিরটা দেখাচ্ছি। এই যে খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে। কাটাকাটি করতে চাইছি না। সবাই আছি, এই যে আমরা আমাদের একটা জায়গা থেকে এসেছি। ওইপার থেকে এপারে চলে এলাম আমরা। একটা কালী মন্দির আছে, এই যে এইবারে ফেরিঘাটটা পেয়ে যাচ্ছি। এরপর তো অনেক চর পড়ে গেছে। হ্যাঁ, এই জেটিটা, বিল্ডিংগুলো
বল্লভপুর কালী মন্দিরও আছে এদিকটা বললো। জল আছে এখন তো ভাটা আছে অবশ্য। এটা যাবে ওটা ছাড়বে, এই ব্যাপার 30 মিনিটের মধ্যে। এই তো চলুন, রাত 10টা পর্যন্ত চলাচল করে ট্রেনটা, সেটাই জানি। ওই যে ওটা ঝাপসা হয়ে গেল, এটা ক্লিয়ারেন্স পেয়ে গেলাম এই জন্য। এমনি কোনো অসুবিধা নেই, ঝড় জল ছাড়া। এই ফেরি ঘাটে চলে এলাম, বল্লভপুর। জিজ্ঞেস করতে হবে, পুরো চরটা বেশি এদিকটা, তাই না? তাই তো দেখে মনে হচ্ছে। এই একটা এক্সপিরিয়েন্স, আগের তো এমনি স্টিল দিয়েছিলাম, এটা একটা ভিডিও করলাম। এই যে একটু বাধা হচ্ছে এটা। আমরা নেমে আবার দুটোর মধ্যে আবার যাবো, চলে আসবো। এই চলে এসছে, যাবো আর আসবো এরকম একটা ব্যাপার ছিল আমাদের। এই যে এটা থেকে নামলাম, এখন তো একটু কাস্টমার কম আছে, এরপরে ভিড় হবে একটু। এই যে টোটালটা দেখে দিই, সিসিটিভি ক্যামেরাও আছে ওটাতে। এই যে দুটো রয়েছে, সাউন্ড হচ্ছে না একটা। প্রচুর চর রয়েছে, এটা ঠিক। তার মানে জোয়ার হলে এই পুরোটা ভরে যাবে। খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগে কিন্তু না? বাস